নমস্কার। রবি ঠাকুরের ৮০তম প্রয়াণ দিবস উপলক্ষে জেআর ফিল্মস আয়োজন করেছে ২২শে শ্রাবণ স্মরণে জেআর ফিল্মস এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটি। এর প্রথম পর্ব আমরা শেষ করেছি। এবার চলুন শুরু করব দ্বিতীয় পর্ব। একটি সঙ্গীতের মাধ্যমে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আমরা শুরু করব। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায় সকল আঘাত, সকল আশায় আমার সকল ভালোবাসায় সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। আমার কাছে তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলা। গোকুল রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে। গোকুল রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে। সুর দিয়েছো তুমি, আমি তোমার গান তো গাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। ২২শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে ওনারই লেখা একটি গান পাঠ করে আমি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। তবু প্রাণ নিত্য ধারা, হাসি সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। তরঙ্গ মিলাই যায়, তরঙ্গ ওঠে, কুসুম ছড়িয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈনলেশ, সেই পূর্ণতার পাই মন স্থান মাগে। রবীন্দ্রনাথের কবিতা
বিদায়। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ। সেই ক্ষণে খুঁজে দেখো, কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারি আরতি হোক তবু সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর, প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্ত আবেগ বেগে। ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে জামুর ধুলির ধন, জামুর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায়ে সকলি, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু, পেয়েছ তার নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয়ে অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়। রবীন্দ্রনাথ ছিলেন সৌন্দর্যের পূজারী। তার প্রমাণ তিনি বারে বারে রেখে গেছেন
তার গানেই, তার কবিতায়। রবীন্দ্রনাথ এই সৌন্দর্যের মধ্যে দিয়েই ঈশ্বরকে আরাধনা করেছেন, তার জীবন দেবতাকে আরাধনা করেছেন। তেমনই একটি গান, একি লাবণ্যে পূর্ণ প্রাণে সহে। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণী সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণী সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণী সোহে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণী সোহে। জীবনলতা অবনতা তবু চরণে, জীবনলতা অবনতা তবু চরণে। হরষ গীত উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে, হরষ গীত
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতাটি আবৃত্তি পরিবেশন করে শোনাচ্ছি। মনেরে আজ কহচে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে। কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা সে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই। কতকটাই ভবের গতিক, সবার তরি নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল জখম? মনেরে তাই কহচে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। জলের তলে পাহাড় ছিল, লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁচুরগুলো উঠল কেঁপে আর্তরবে। তাই দিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি, সেইটে সবার চেয়ে শ্রেয়। না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহচে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি? তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর থেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারি বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত টাগর। মনেরে তাই কহচে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তুলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেটে কেটে অশ্রু ঢেলে খরা খরা, মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। মনেরে তাই কহচে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে।
কবির বর্ষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ওরে কবি, সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে ঊর্ধ্বপা নিচে শুনতেছ কি পরকালের ডাক? কবি কহে, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লই শ্রান্ত দেহ, এবারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হোথায় বকুল বনচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি? আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দ এগোনি। সন্ধ্যা তারা উঠে অস্তে গেল, চিতা নিবে এলো নদীর ধারে, কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে, শৃগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে পুরো বাড়ির শূন্য আঙিনাতে। এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে, জোর হস্তে ঊর্ধ্বে তুলি মাথা, চেয়ে দেখে সপ্ত ঋষির পানে, প্রাণীর কুলে আঘাত করে ধীরে সুক্তি সাগর শব্দবিহীন গানে। ত্রিভুবনের গোপন কথা খানি কে জাগিয়ে তুলবে তাহার মনে? আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে, কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পানে নজর এত কেন? পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন। ওষ্ঠে কারো সরল সাদা হাসি, কারো হাসি আখির কোণে কোণে, কারো অশ্রু উছলে পড়ে যায়, কারো অশ্রু শুকায় মনে মনে। কেউ বা থাকে ঘরের কোণে দোহে, জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ, কেউ বা মরে একলা ঘরের শোকে, জনারণ্যে কেউ বা হারায় পথ। সবাই মোরে করেন ডাকাডাকি, কখন শুনি পরকালের ডাক? সবার আমি সমান বয়সী যে, চুলে আমার যত ধরুক পাক। নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পৌর জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল থেনু চড়ায় বংশী বটের তলে, যারা কন্যা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বড়ি সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল থেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দদি মন্থধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যারু মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু। হ্যারু আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। ওরে এবার ওপর আধার হলো কালিন্দির কুলে। খাটে গোপাঙ্গানে ডরে কাঁপে খেয়া তরির পরে। হ্যারু কুঞ্জবনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে শাওন মেঘে
আলো তমাল মূলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনি শিখে পুচ্ছ শিরে যবে দোলার ফুলরাশি দেবে নিপু শাখায় কষি যবে দক্ষিণ বায় বাঁশের ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলো যদি ননি ছানার গাই কোথাও অশোক নিপের ছাই আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপবালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক জীবনে না মানা আখি ফিরাইলে বলে না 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 জীবনে না মানা আখি ফিরাইলে বলে না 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 জীবনে না মানা যত বলি রাই রাতে মলিন হয়েছে মাটি যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি মুখ পানে চেয়ে বলে না না ও জীবনে না মানা বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হা হা ফুলের বনে বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হা হা ফুলের বনে আমি যত বলি তবে এবারে যে যেতে হবে আমি যত বলি তবে এবারে যে যেতে হবে দুয়ারে দাঁড়াই বলে না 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 জীবনে না মানা আখি ফিরাইলে বলে না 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 জীবনে না মানা জন্মান্তর কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে,
হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমার মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দিরি কুলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে, হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কার তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলে অশোক বনে সিকি পুচ্ছ শিরে। যবে দোলার ফুল রশি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, যদি কোনো জন্মে পারে হতে ব্রজের গোপ বালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। নমস্কার। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে
ছেলেবেলায় সেই মায়ের মৃত্যু, তারপর প্রিয়জনদের মৃত্যু শোক কাটিয়ে রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন মৃত্যুঞ্জয়ী। তার কবিতায় মৃত্যু শোক তথা মৃত্যু চেতনা বারবার উঠে এসেছে। সেরকমই একটি কবিতা বিদায়। কবিতা বিদায়, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে আমি যাই গো, তবে যাই, ভোরের বেলা শূন্য কলি, ডাকবি যখন খোকা বলে, বলবো আমি নাই সে খোকা নাই, মা গো যাই, হাওয়ার সঙ্গে হাওয়া হই, যাব মা তোর বুকে বই, ধরতে আমায় পারবি নে তো হাতে, জলের মধ্যে হব মা ঢেউ, জানতে আমায় পারবে না কেউ, স্নানের বেলা খেলবো তোমার সাথে, বাদলা যখন পড়বে ঝরে, রাতে শুয়ে ভাববি মরে, ঝড় ঝড়ানি গান গাবো ওই বনে, জানলা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাব দেখি, আমার হাসি পড়বে কি তোর মনে, খোকার লাগে তুমি মাগো, অনেক রাতে যদি জাগো, তারা হয়ে বলবো তোমায় ঘুমো, তুই ঘুমিয়ে পড়লে পরে, জ্যোৎস্না হয়ে ঢুকবো ঘরে, চোখে তোমার খেয়ে যাব চুমু, স্বপন হয়ে আখির ফাঁকে, দেখতে আমি আসবো মাকে, যাব তোমার ঘুমের মধ্যিখানে, জেগে তুমি মিথ্যে আসি, হাত বলিয়ে দেখবি পাশে, মিলিয়ে যাব কোথায় কে তা জানি, পুজোর সময় যত ছেলে আমি নাই বেড়াবে খেলি, বলবে খোকা নেই রে ঘরের মাঝে, আমি তখন বাঁশির সুরে আকাশ বে ঘুরে ঘুরে, তোমার সাথে ফিরবো সকল কাজে, পুজোর কাপড় হাতে করে মাসি যদি শুধায় তোরে, খোকা তোমার কোথায় গেল চলে, বলিস খোকা সে কি হারায়, আছে আমার চোখের তারায়, মিলিয়ে আছে আমার বুকে কলি। তোমারও অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমারও অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই, মৃত্যু সে ধারে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যাবে হইয়ে বিমুখ,
কবিতা আষাঢ়, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে, দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আলো গুহালে। এখনই আধার হবে বেলা টুকু পোহালে। দুয়ারে দাঁড়াই ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি। রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালি। এখনই আধার হবে বেলা টুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কি ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারা পার বন্ধ হয়েছে আজিরে। পুবে হাওয়া বয় কুলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দরু দরু বিগি জলে পড়ি জল, ছলো ছলো উঠি বাজিরে। খেয়া পারা পার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাসনি গো, তোরা যাসনি ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচুল, ঘাটে যেতে পথ হয়েছে পিছুল। ওই বেনু বন দুলে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। হে ক্ষণিকের অতিথি, এলে প্রভাতে কারে চাহিয়া। ঝরা সে ভালির পথ বাহিয়া। হে ক্ষণিকের অতিথি, এলে প্রভাতে কারে চাহিয়া। ঝরা সে ভালির পথ বাহিয়া। হে ক্ষণিকের
দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটে। ভোরের বেলা মাগো ডালির পরে কচি পাতায় পড়ে লুটোপুটে। তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দৌড়াবো তোর বইয়ের পরে আনি। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করি মা পড়বো ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কথা, আমি বলবো বলবো না সে কথা। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বনো তলে লাগলো যে দোল, তার ফুল তার ফুল। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বনো তলে লাগলো যে দোল, তার ফুল তার ফুল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বনো তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী বনু মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বিনু বনু মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, মাথায় বাজায় তার টিহারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, মাথায় বাজায় তার টিহারির বীণা। মাথা বেঁধে গানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বনো তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী কবিতা খেলা ভোলা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
তুই কি ভাবিস দিন রাত্রির খেলতে আমার মন? কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখি উঠি বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় বাজছে তোরে। তিনটে শালিকে ঝগড়া করে রান্নাঘরের চালে। খেলনাগুলো সামনে মেলি, কি যে খেলি কি যে খেলি, সেই কথাটাই সমস্ত খুন ভাবনু আপন মনে। লাগলো না ঠিক কোনো খেলায়, কেটে গেল সারা বেলায়। রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে। সেদিন আমার মনের ভিতর কেমন তার বাজে। শীতের বেলায় দুই পহরে দূরে কাদের ছাতের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই, পান্তরের পার বুঝি ওই। মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা পক্ষী রাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে। মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা। কাছে গিয়ে হাতখানি ছুঁই, হারিয়ে ফেলা মা জানে তুই। মাঠ পড়ে কোন বটের তলার বাঁশির সুরের মা। খেলার কথা যায় যে ফেসে, মনে ভাবে কোন কালে সেই, কোন দেশে তোর বাড়ি ছিল, কোন সাগরের কূলে। ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে। তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য
কবিতা নির্ঝর স্বপ্নভঙ্গ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণীর পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেরিল সলি, গরজে উঠিছে দারুণ রসে। হেথায় হোথায় পাগলেরও প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরিতে চাই দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন। ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরে তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া। কে সেলাইয়া ফুল কুড়াইয়া, রাম ধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খলো খলো গে কলো কলো, তালি তালি দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কে জানে কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর। ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
চলে গেল কে বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে ফুল ফুটিয়ে গেল শত শত সে চলে গেল বলে গেল না সে কোথায় গেল ফিরে এলো না সে যেতে যেতে চেয়ে গেল কি যেন গেয়ে গেল তাই আপন মনে বসে আছি কুসুম মনেতে তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে সে ঢেউয়ের মতো ভেসে গেছে চাঁদের আলোর দেশে গেছে সে ঢেউয়ের মতো ভেসে গেছে চাঁদের আলোর দেশে গেছে যেখান দিয়ে হেসে গেছে হাসি তার রেখে গেছে রে মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে আমি কোথায় যাব কোথায় যাব ভাবতেছি তাই একলা বসে সে চাঁদের চোখে বুলিয়ে গেল ঘুমের ঘোর সে প্রাণের কোথায় দুলিয়ে গেল ফুলের ডোর কুসুম বনের উপর দিয়ে কি কথা সে বলে গেল ফুলের গন্ধ পাগল হয়ে সঙ্গে তারি চলে গেল হৃদয় আমার আকুল হলো নয়ন আমার মুদে এলো রে কোথা দিয়ে কোথায় গেল সে আমার প্রাণের পরে চলে গেল কে বিশ্ব যখন নিদ্রামগ্ন কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব যখন নিদ্রামগ্ন গগন অন্ধকার কে দেয় আমার বিনার তারে এমন ঝংকার নয়নে ঘুম নিল কেড়ে উঠে বসি শয়ন ছেড়ে মেলে আখি চেয়ে থাকি পাইনে দেখা তার গুঞ্জরিয়া গুঞ্জরিয়া প্রাণ উঠিল পুড়ে জানিনে কোন বিপুল বাণী বাজে ব্যাকুল সুরে কোন বেদনায় বুঝি না রে হৃদয় ভরা অশ্রু ভারে পড়িয়ে দিতে চাই কাহারে
আপন কণ্ঠহার। নমস্কার। আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খেলাত। যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু। হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে সাগন মেঘের ছায়া পড়ে কালো তমাল মোলে। ওরে পার ও পার আধার হলো কালিন্দির ওই কুলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তড়ির পড়ে। হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে। ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মোলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুল রশি দিবেনি পশিখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক। আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়, আমি কোনো জন্মে পাইরে হতে ব্রজের গোপ বালক। তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। নমস্কার। শান্তি ধা
বাবলাতে তারায় ভরা ওই গগনের সাথে অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময় অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময় আধারে মোর তোমার আলোর জয় গভীর হয়ে থাক জীবনের কাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু ওই বাজে তোমারি নাম সকল তারার মাঝে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু ওই বাজে আগুনের ছোঁয়ায় হয়তো আমরা আমাদের মনকে শুদ্ধ করে নিতে পারি না, কিন্তু মনস্তাপে আমরা আমাদের মনকে পুড়িয়ে শুদ্ধ করে নিতে পারি। তাই তো কবি লিখেছেন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। জেআর ফিল্মসের পক্ষ থেকে সকল প্রতিযোগী, প্রতিযোগিনী, বিচারক মণ্ডলী, সকল জেআর ফিল্মসের সদস্যা আপনাদেরকে, যারা আপনারা দেখছেন, সকলকে জানাই ধন্যবাদ। রবীন্দ্রনাথ ঠাকুরের ৮০তম প্রয়াণ দিবস উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন আজ এই পর্যন্তই। ও হ্যাঁ, আজ ঠিক সন্ধ্যা ৭:৩০টায় জেআর ফিল্মসের ইউটিউব চ্যানেল দেখতে ভুলবেন না। এই প্রতিযোগিতার ফল প্রকাশ আজ ঠিক সন্ধ্যা ৭:৩০টায় জেআর ফিল্মসের ইউটিউব চ্যানেলে অনুষ্ঠিত হবে। নমস্কার।